আসসালামুআলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম ভাই ভাই কুকারিজ। ভাই ভাই কুকারিজ কিন্তু আসলে বাস্তব সবসময় এন্টিক কালেকশন প্রোডাক্টগুলো আপনাদের সামনে নিয়ে আসে। আজকেও নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন আমাদের খুবই সুন্দর শোপিসগুলো আপনার পিতলের তৈরি এবং পুরোটা কিন্তু অসাধারণ দেখতে, আপনাদের ঘরের লুকটাকে পরিবর্তন করে ফেলবে, এত সুন্দর। এবং এখানে হুক্কা দেখা যাচ্ছে, এটা কিন্তু রিয়েল কিন্তু এটা আপনি ইউজ করতে পারবেন, হুক্কা যারা টানার অভ্যাস টানতে পারবেন। তো পুরো ভিডিওটা আমাকে সহযোগিতা করতেছে ভাই ভাই কুকারিজের পক্ষ থেকে প্রোপাইটর ভাইয়ের নামটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সুমন মজুমদার বলতেছিলাম। আজকে আপনাকে দেখাবো কিছু পালতোলা নৌকা সম্পূর্ণ পিতলের, কিছু দেখাবো রিক্সা সম্পূর্ণ পিতলের, আর কিছু দেখাবো আপনার ওক্কা। এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল, এটা চাইলে আপনি ইউজও করতে পারবেন সুন্দরে। এই যে এখানে পাইপটা দেওয়া আছে, প্লাস এখান দিয়ে আপনি আগুনটা দিবেন, এটা ঢাকনা আছে উপরে দেওয়া, ঠিক আছে। যখন কাজ শেষ তখন ঢাকনাটা আপনি লাগিয়ে দিতে পারবেন। এবং কি দেখা গেছে এটার এখান থেকে খুলে আপনি এটা উপরে দিয়ে এনে আপনি ব্যবহার করতে পারবেন। এটা এলো ওক্কাটা, আর এখান থেকে খুলে আপনি পানিটা দিতে পারবেন ভিতরে। আমি একটু দেখিয়ে দিই, এই যে ভিতরে আপনি পানিটা দিতে পারবেন। সম্পূর্ণ পিতল দিয়ে তৈরি, সম্পূর্ণ পিতল, অনেক হেভি। একটু ধরে দেখেন ভাই, ওয়েট অনেক 2 কেজির উপরে আছে ওয়েট, ঠিক আছে। কারণ আপনারা এগুলো অনেকে ক্রিস্টালের ব্যবহার করেন, দেখা গেছে কাঁচের ব্যবহার করেন অনেকে, দেখা গেছে ওটা লংজিভিটি না। এগুলো একটা ওকা কিনবেন, সারা জীবন লাইফ পার, এবং দেখা গেছে সারা জীবন সুবিধা ব্যবহার করতে পারবেন যেভাবে ভালো লাগে আপনার। আর এটার আমি প্রাইসটা একটু বলে দিচ্ছি। এটা হলো সবচেয়ে বিগ সাইজ। এটা প্রাইস পড়তেছে আপনার 5,850 টাকা। এটা প্রাইসটা পড়তেছে 5,850। জি, এটা আমাদের ফিক্স 5,850 টাকা। তবে এগুলো আমাদের স্টকে খুবই সীমিত। এগুলো হয়তো আমরা অর্ডার করলে অনেকে আমরা দিই, কিন্তু আমাদের কিছু সংখ্যক অর্ডার ছিল, এই কারণে আমরা জিনিসটা আবার আপনাকে অ্যাড দিলাম। আর এটা হলো আপনার রিক্সাটা সম্পূর্ণ আপনার গর্জিয়াস, দেখেন একবার সম্পূর্ণ পিতলের। এগুলো কোনো দেখা গেছে আপনার পিতল ছাড়া অন্য কোনো আইটেম এটার সাথে নেই, সম্পূর্ণ পিতলের, অনেক সুন্দর করছে। আর এটা আপনার হ্যান্ডেলটা ঘোরানো যাবে, ঠিক আছে। এটা প্রাইস পড়তেছে আপনার 1,650 টাকা ফিক্সড। 1,650 টাকা, জি, এগুলো একবার ফিক্সড। আর এটার ভিতরে আপনি যে নৌকাটা দেখতেছেন পালতোলা নৌকাটা, এটা হলো ছোটো সাইজ। এটাও ছোটো সাইজ হয়, অত ছোটো সাইজ চলে না। এই দেখেন কোয়ালিটিটা, এটা পড়তেছে আপনার 2,250 টাকা ফিক্সড, সম্পূর্ণ পিতলের, ঠিক আছে, সম্পূর্ণ পালতোলা। হ্যাঁ, এবার সম্পূর্ণ কারুকাজ করা নৌকাটা আপনি দেখেন, মাঝিটাতে সম্পূর্ণ কারুকাজ করা, নৌকার উপরেটা কারুকাজ। হ্যাঁ, অনেকে যদি গিফট করতে চান সেক্ষেত্রে আপনারা এটা নিয়ে গিফট করতে পারবেন। আর তার পাশাপাশি একটু বড় সাইজটা যেটা, এটা পড়বে ফিক্স হইল কি আপনার 2,850 টাকা, সম্পূর্ণ পিতল এবং সম্পূর্ণ নকশি কাজ করা। এগুলো অনেক হেভি ওয়েট, একটু ধরে দেখেন ভাই, এটা পাতলা না, কিন্তু অনেকে মনে করবেন যে পাতলা না, অনেক ওয়েট। এগুলো সম্পূর্ণ ভরাট, হ্যাঁ, ঠিক আছে। এটা পড়বে 2,850 টাকা। মানে এটা ঢালাই করা, ভিতরে ফাঁকা নাই না, ভিতরে ফাঁকা নেই, একটু ভরাট আর কি, ঠিক আছে, আর কি সিস্টেম। আর এটা হলো সম্পূর্ণ 2,850 টাকা প্রাইস পড়বে ফিক্সড। এটা পড়বে 2,250 টাকা ফিক্সড। এটা পড়বে 1,650 টাকা ফিক্সড। এটা 5,850 টাকা ফিক্সড। আর যার যেটা লাগে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করলে ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ঢাকা হলে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের ঠিকানাটা আমরা দেখিয়ে দিচ্ছি, যদি কেউ আসতে চান আমাদের শোরুমে, ভাই ভাই কুকারিজ, নিউ সুপার মার্কেট, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলে হাতের বাম পাশে নিচতলার দোকান নং 408 409 নিউ মার্কেট ঢাকা। এবং উপরে দেখানো যে 3টে স্ক্যানের নাম্বার দেওয়া আছে, 3টা আপনার ইমো, হোয়াটসঅ্যাপ এবং ভাইবারের সুবিধা দেওয়া আছে। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন, এবং দেখা যায় বিকাশের সুবিধাও আছে। যারাই না আসতে পারেন মহামারীর কারণে, তারা যদি আমাদেরকে অর্ডার করেন এই নাম্বারে, তাহলে দেখা গেছে আমরা প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে ঢাকায় দিতে পারবো হোম ডেলিভারি, এবং ঢাকার বাইরে হলে আপনি ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো, কিছু সামথিং বুকিং করতে হবে। তো ভিউয়ার্স, এরকম আনকমন এন্টিক কালেকশনগুলো যদি অনেকেরই পছন্দ, অনেকেই কিন্তু কিনে থাকেন। আর শোপিসগুলো অবশ্যই আপনারা চাইলে আমাদের ভাই ভাই কুকারিজের কাছ থেকে পিতলের, একেবারে রিয়েল পিতল, কোনো ভেজাল নাই, আপনারা অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ঘরে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।